সবুজে ঘেরা এক শান্ত বনে বাস করত রাজহাঁস। বন জুড়ে সবাই তাকে রাজহাঁস বলেই চিনত, কারণ সে শুধু বড় আর সুন্দরী ছিল না, তার পাখার ঝলক দেখলে মনে হতো যেন সূর্যের আলোয় সোনালি রঙের ফুল ফুটেছে। রাজহাঁস নদীর ধারে এক উঁচু জায়গায় নিজের বাসা বানিয়েছিল। কিছুদিনের মধ্যেই সে কয়েকটা ডিম পেড়ে তাতে যত্ন করে বসে থাকলো। প্রতিদিন সকাল হলে সে নদীতে যেত একটু পানি খেতে, আর তারপর দ্রুত ফিরে এসে ডিমগুলো দেখে নিত। তার মন ভরে উঠত আনন্দে। ভাবত, আর কটা দিন, তারপর আমার বাচ্চাগুলো পৃথিবী দেখবে। কিন্তু সেই বনে ছিল এক দুষ্ট শিয়াল। সে ছিল চালাক আর লোভী। সবসময় কোনো না কোনো প্রাণীর ডিম আর বাচ্চা চুরি করে খাওয়ার চেষ্টা করত। একদিন সে হাঁটতে হাঁটতে রাজহাঁসের বাসার গন্ধ পেয়ে গেল। দূর থেকে দেখে বলল, ও, এত বড় রাজহাঁসের বাসা, নিশ্চয়ই ভিতরে সুস্বাদু ডিম আছে। সেদিন রাতে চাঁদের আলোয় শিয়াল চুপি চুপি রাজহাঁসের বাসার দিকে এগিয়ে গেল। কিন্তু রাজহাঁস তখনও ঘুমায়নি। সে শিয়ালের পায়ের শব্দ শুনে চমকে উঠল। সঙ্গে সঙ্গে ডানা মেলে ভয়ঙ্কর আওয়াজ করল, ফাস ফাস। শিয়াল ভয় পেয়ে পালিয়ে গেল। কিন্তু শিয়াল হার ছাড়ল না। পরের দিন দুপুরে যখন রাজহাঁস নদীতে গেল একটু পানি খেতে, তখন সেই সুযোগে শিয়াল আবার এলো। সে ধীরে ধীরে বাসায় ঢুকে একটা ডিম মুখে নিয়ে দৌড়ে পালালো। ফিরে এসে রাজহাঁস দেখল একটা ডিম নেই। তার বুক কেঁপে উঠল কষ্টে। সে জানল শিয়ালই এর পেছনে আছে। তখন রাজহাঁস ঠিক করল এই বন তার ছানাদের জন্য নিরাপদ হবে না, কারণ সেই দুষ্ট শিয়াল তার ছানাদেরকে খেয়ে ফেলতে পারে। তাই ভোরবেলা যখন বাকি ডিমগুলো থেকে ছোট ছোট ছানারা ফুটে বের হলো, রাজহাঁস তাদের ডানা দিয়ে আগলে নিল। তাদের বলল, ভয় পেও না আমার সোনারা, মা তোমাদের রক্ষা করবে। পরদিন সূর্য ওঠার আগে রাজহাঁস ছানাদের নিয়ে উড়ে গেল দূরের এক নতুন বনে, যেখানে ছিল বড় একটা হ্রদ, পাশে ছিল ঘন গাছের ছায়া। সেখানে তারা নতুন করে বাসা বানালো। সেই বনে কোনো শিয়াল ছিল না, কোনো ভয়ও ছিল না। রাজহাঁসের ছানারা আনন্দে খেলাধুলা করতে লাগলো, পানিতে সাঁতার কাটতে শিখলো। রাজহাঁস তাদের দেখে মনে মনে বলল, যেখানে ভালোবাসা আর একতা আছে সেখানেই সুখ। এরপর থেকে রাজহাঁস আর তার পরিবার সুখে শান্তিতে বাস করতে লাগলো। আর দুষ্ট শিয়াল, সে একাই থেকে গেল। তার লোভই তাকে শেষ করে দিল।